নমস্কার বন্ধুরা, টুম্পাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে রেস্টুরেন্টে কীভাবে পকোড়া বানাই সেই পকোড়ার রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি মাংসটা নিয়ে নিয়েছি, সলিড মাংস। তোমরা চেষ্টা করবে সলিডই নেওয়ার, সলিড মাংসের পকোড়াটা ভালো হয়। তার জন্য আমি সলিড মাংসই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু মশলা, যেমন আদা, রসুন, জিরে, ধনে আর গোটা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চামচ ভিনিগার, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস, আর দেবো পরিমাণ মতন টমেটো সস। আর আমি 1 টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, সেটাও চিপে দিয়ে দেবো, কারণ গন্ধরাজ লেবুটা দিলে মাংসের মধ্যে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তার জন্য আমি 1 টুকরো গন্ধরাজ লেবুও চিপে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো মাপ অনুযায়ী নুন, আর দেবো 1 চামচ শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে, খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়। আর আমি এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমার আধ ঘন্টা হয়ে গেছে। আমি নিয়ে নেবো একটা ডিমটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর নেব কিছুটা বেকিং পাউডার। মাংস যতটা সেই অনুযায়ী বেকিং পাউডার নিতে হবে। আমি এবার নিলাম ব্যালেন্সের জন্য একটু চিনিটা তোমরা স্কিপ করতে পারো। আমি এই মাংসটাকে এবার ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। এটা করতে হবে পুরোটা পকোড়া বানানোর কিছুটা, মানে পকোড়া বানানোর আগেই এটাকে মাখতে হবে। আগে থেকে মেখে রাখলে হবে না, আগে থেকে মেখে রাখলে মানে জল ছেড়ে যাবে। এবার আমি কড়াই কিছুটা সাদা তেল নিয়ে নিলাম, নিয়ে পকোড়াগুলো খুব সাবধানে আস্তে আস্তে করে ছেড়ে দেবো, যাতে তেলটা হাতে না লাগে। আর আমি এই পকোড়াটা যখন করছিলাম গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম, খুব হাই ফ্লেমে করলে হবে না, তাহলে পকোড়াগুলো পুড়ে যাবে, বাইরেটাই হয়ে যাবে কিন্তু ভিতরটা তাহলে ঠিকঠাক করে হবে না। ওই জন্য মিডিয়ামে দিয়েই করতে হবে। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখুন বন্ধুরা, পকোড়াটা পুরো রেস্টুরেন্টে যেরকম হয় ওরকমই খেতে হয়েছিল। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এখনও অবধি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়, আর আমি আরও যেন ভালো ভালো রান্না তোমাদের সামনে তুলে ধরতে পারি। থ্যাংক